গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অতসী দাস ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। উঠেছি তো অনেক সকালে, কাজকর্ম করছি, করতে তো হবেই। কী করি না করি প্রত্যেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকেও করবো। তার আগে পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর ঘন্টাটা বাজিয়ে দেবে। যখন আমি নতুন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা টুক করে দেখে নেবে। চলো দেখতে থাকো, সাথে থাকো। ফাইনালি রান্নার এদিকে চলে এসেছি। সমস্ত সবজিগুলো খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। কি আছে বলে দিই। পেঁয়াজ আছে, টমেটো আছে, আলু আছে, আর এখানে মশলাটা বেটে নিয়েছি। এখানে হলো কাঁচা লঙ্কা, সবুজ কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন একসাথে বেটে নিয়েছি, জিরেও আছে। আর এই দেখো মশলাটা খুব ভালো করে টমেটো সমস্ত কিছু দিয়ে কষানো হয়ে গেছে। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই কষানোর মধ্যে এইবার চিকেনগুলো দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আর এমনিও তেলটা ছেড়ে এসছে, তাও একবার চিকেনগুলো দিয়ে আরও ভালো করে কষাতে হবে, যতক্ষণ না চিকেন থেকে জলটা শুষে যায় এবং তেলটা বেরিয়ে আসে। যাই হোক, চলো আমি এখন কষাচ্ছি। কষাতে একটু টাইম তো লাগবেই। ভালো করে কষাতে গেলে, ভালো করে মাংস টেস্ট হতে গেলে কষাতে তো হবেই। যাই দেখো আমার কষানোটা কতটা ভালো হয়ে গেছে। এর মধ্যে আলুগুলোও দিয়ে দিয়েছি। এইবার মাংসটা বেশি ঝোল দেবো না, সামান্য ঝোল দিয়ে গরম গরম খেতে বসে যাব। দেখতেই পাচ্ছ নিয়েছি, গরম গরম খেতে বসে গেছি। এই মাংসটা একদম শুকনোও না, একদম ঝোলও টালটালে ঝোলও না, মিডিয়াম করেছি। যাই হোক, গরম গরম মাংস ঝোল ভাত খেয়ে নিয়েছি। কত মশা খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো তারপরে উঠে আমি আবার সমস্তটা খুব ভালো করে ধুয়ে মেজে ডবল চিকেন রান্না করছি। একবার তো করেছি, আবার করছি, কেননা ফ্রিজটা তো নষ্ট হয়ে গেছিলো। ওই জন্য ফ্রিজ নষ্ট হয়ে গেছে, এখন চিকেনটা কিসে রাখবো, সেই জন্য চিকেনটা ফাইনালি করে নিচ্ছি। এটা এখন দেখো এখানে টমেটো কেটে নিয়েছি অনেকগুলো, পেঁয়াজ কেটে নিয়েছি অনেকগুলো, আলুগুলো ভেজে তুলে রাখবো। তারপরে এই দেখো মশলাটাও বেটে নিয়েছি নতুন করে সমস্ত কিছু। এই যে তুলে রেখেছিলাম কন্টেনারে, যদি নষ্ট হয়ে যায় ওই জন্য আবার বের করে মাংসটা রান্না করে নিচ্ছি, কেননা কালকে হয়ে যাবে। যাই হোক, পরপর দুদিন মাংস খেতে ইচ্ছা করে না, তবুও খেতে হবে, কিছু করার নেই। যাই হোক চলো। আর কাঁচা লঙ্কা দেখেছো, সবুজ একদম। আর আমি তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তোমরা তো জানোই, তাই বলার কিছু নেই। পুরো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা একদম, অনেকটা কাঁচা লঙ্কা বেটেছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর ঝাল ঝাল খেতে কার না ভালো লাগে বলো তো? আমার তো বেশ লাগে ঝাল ঝাল খেতে। যাই হোক, এখন বেশ সমস্ত কিছু তখন একরকমভাবে রান্না করেছিলাম, আর এখন আরেকভাবে করছি। দেখো কষানোটা কতটা হয়ে এসছে। আর এটা একদম শুকনো শুকনো করবো, এটার মধ্যে কোনো ঝোল থাকবে না। যাই হোক, ঝোলমোল যতটা টানানো যায় ততটাই ভালো। একদম কড়াই চিকেন করে নিচ্ছি। এটা কড়াইতে না, যদিও কড়াইতে করিনি, তবুও কড়াই চিকেন করেছি বলবো, কেননা বাটিতে করেছি। কড়াইতে আগের মাংসটা রান্না করেছি, সেই জন্য এটা বাটিতে করে নিয়েছি। আর এখানে দেখো রান্নাটা হয়ে যাওয়ার পর সমস্ত কিছু খুব ভালো করে ধুয়ে মেজে রেডি করে সন্ধেবেলা আমি, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা টিফিনে কি করব না করব, সেই জন্য টিফিনও চলে এসছে। সন্ধেবেলার টিফিনে আজকে কি আছে দেখে নাও। সন্ধেবেলার টিফিনে আজকে আছে দই ফুচকা। আর দই ফুচকা কার কার পছন্দ বলো তো? আমার তো খুব পছন্দ। আর দই ফুচকা আছে, আর সাথে আলু কাবলি আছে, মুড়ি দিয়ে একদম কষিয়ে খাবো। কিচ্ছু করার নেই, কিছু বলার নেই। বলেন এভাগের স্বাদ হয় না, এভাগের স্বাদ হয় না, এ স্বাদের ভাগ হয় না। উল্টো মানে দেখে, মানে খেয়ে একদম এর মানে কী বলবো, মাথা একদম খারাপ হয়েছে। অনেক দিন পর দই ফুচকা খেলাম, দারুণ লাগলো খেতে। আর দই ফুচকা অনেক দিন বাদেই, সত্যি বলতে গেলে ফুচকা এমনি খাওয়া হয়, কিন্তু দই ফুচকাটা তো খুব একটা খাওয়া হয় না। সুতরাং অনেক দিন বাদেই কতাংশে দই ফুচকা এনেছে। বেশিরভাগ আলু কাবলি, চুরমুর এসবই আনে, তারপর ফুচকা এমনি জল ফুচকা এগুলো আনে। তো দই ফুচকাটা ওইভাবে খাওয়া হয় না। আর আজকে বেশ চাটনি ফাটনি দিয়ে আর দইটাও খুব সুন্দর ছিল। অন্য দই একটু কেমন নষ্ট হয়ে যায়, কিন্তু এই দইটা একদম ফ্রেশ দই, আর খেতেও দারুণ।
আর তাই তার অনেকটা বাদে রাতের ডিনার নিয়ে চলে এসেছি। রাতের ডিনারে আজকে কী আছে দেখে নাও। রাতের ডিনারে আজকে আছে মাংস আর ভাত, আর কিচ্ছু না। এটাই আজকে আমাদের রাতের ডিনার। চলো ঝটপট করে রাতের ডিনারটা সেরে নিই। আর এই কিছুক্ষণ আগে রাতের খাওয়া দাওয়া শেষ করে ওদিকে সমস্ত কাজকর্ম সেরে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। আর আজকে রাত্রে কী খেলাম না খেলাম যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাও একবার বলে দিই আজকে রাত্রে কী ছিল ডিনারে। আজকে ছিল মাংস আর ভাত। হ্যাঁ, আজকে প্রচণ্ড খাটনি হয়েছে। কালকে এসছি, মানে গতকাল এসছি, আর এসে বাড়িঘর তো লণ্ডভণ্ড হয়ে রয়েছে। সেগুলো গোছাতে কত দিন যে লাগবে আমি জানি না। আর আমি হুটোপাটা করে কিছু করতে পারি না, তোমরা জানো আমি আস্তে ধীরে বসে করি। আর সকাল থেকে সমস্ত বাসন কাসনে ধুলো পড়ে, মানে পাউডার মেখেছে, সেই পাউডার পরে মানে কী যে অবস্থা, বিধিকিচ্ছি অবস্থা হয়ে রয়েছে, কিছু বলতে পারবো না। গ্যাস ম্যাস ধুলো বালি পরে কী হয়েছে এই 1 মাসে এই অবস্থা। এই সমস্ত রাত্রিবেলা কালকে যেহেতু ভোলে বাবার বার ছিল, সেই জন্য নিরামিষ রান্না করতে হবে। সেই জন্য গোবিন্দভোগের চাল ডাল দিয়ে করবো বলে সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে টুয়ে রাত্রে খেলাম। কিছুটা কাজ রাত্রেই করেছি, বেসিন টেসিন পরিষ্কার করে। বেসিনের যে হাল হয়েছিল কী আর বলবো, শ্যাওলা পরে কালো কুষ্ঠ হয়ে সে মাঝে হাত ব্যথা হয়ে যায়। আর তারপরে সেই সমস্ত কাজকর্ম সেরে আজকেও কড়াই হাঁড়ি মাড়ি মাজা জিনিস রেখে গেছি, সেগুলো ধুলোবালি পরে যে কী বিধিকিচ্ছি অবস্থা। আর কী বলবো। তারপরে আরেকটা কথা, রাত্রিরে কালকে এসেই আমি ফ্রিজটা চালিয়েছিলাম যে দেখার জন্য ফ্রিজটা ঠিক আছে কিনা। তা রাত্রিরে চালিয়েছি, আমার অত মানে মনের মধ্যেও নেই, চালিয়েছি। তারপরে একবার খুলে দেখলাম আলুটা জ্বলছে, ব্যস্ত হয়ে গেল। ওই যে ফ্রিজ চালিয়েছি, তারপরে এদিকে কাজকর্ম করছি, আর মনে নেই ফ্রিজটা দেখবো, ফ্রিজটা চলছে কি চলছে না, হচ্ছে কি হচ্ছে না। ঠান্ডা গরমে কিছু ব্যাপার না। রাত্রিবেলা খেয়েছি দিয়েছি, বাসন টাসন মেরে আমার কাজকর্ম করতে সে কত রাত হয়ে গেছে। তারপরে ফ্রিজ দেবো কি, তারপরে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে তারপরে দুপুরের দিকে যখন ফ্রিজে মানে বাজারে এনেছে, ঘরে তো কিছু ছিল না, যা ছিল তারা এতদিন তো থাকবে না, নিশ্চয়ই নষ্ট হয়ে যাবে। আর আজকে আলু টালু সমস্ত কিছু সবজি এনেছে, মানে লঙ্কা টমেটো আদা রসুন সমস্ত কিছু এনেছে। যখন তারপরে আজকে এনেছে চিকেন এনেছে। এবার চিকেনটা অনেকটাই এনেছে, কি 1 কেজি 400 না কত চিকেন এনেছে। তো দুজনে খাবো, অতটা চিকেন তো আর রান্না করা যায় না। আর কড়াইটা বড় কড়াই আছে, যে কড়াইটা রান্না করি সেটা মিডিয়াম, মানে আমাদের দুজনের ভালো মতন হয়ে যায় দুবেলা। সেই কড়াইটাই করবো। আর ওই অতগুলো মাংসর মধ্যে ধরবেও না। তা আমি বললাম এতগুলো মাংস কিসের জন্য এনেছে। তখন বললো কিছুটা রেখে দিই, আর কিছুটা করতে বললো, কিছুটা রেখে দাও কিছুটা করো, হাফটা রেখে দাও হাফটা করো। তাই আমি ভালো কথা, হাফটা রেখে ধুয়ে কন্টেনারে রেখে কন্টেনারটা নিয়ে ফ্রিজে ঢুকাতে আসবো। আর তখন আমার মাথায় হয়েছে ফ্রিজটা তুলে দেখছি না, ফ্রিজটা না হয়েছে ঠান্ডা, না হয়েছে কিছু, যেমনকার ফ্রিজ তেমনই পড়ে রয়েছে। তার মানে কি ফ্রিজটা নষ্ট হয়ে গেল। যে মনটা এত খারাপ হয়ে গেল যে এইবার আমার এত খারাপ হয়ে যাওয়ার থেকেও একটা চিন্তা হয়ে গেল যে এইবার এই মাছ মাংস যদি বেশি আনে তখন আমি কোথায় রাখবো। তারপরে এই সবজি মবজি তো 1 গাদা করে নিয়ে আসে, 1 আঁটি শাক আনতে বলে 3 আঁটি শাক নিয়ে আসে, সেই শাকগুলো আমি কোথায় রাখবো, তো বাইরে রাখি, সব নষ্ট হয়ে যাবে। এই মাথায় চিন্তা, কী আর করবো। সেই কাজ করবো কি, কাজ যত এগোচ্ছে মানে করছি, আর তত মনে হচ্ছে আরও কাজ বাকি আছে। সে মাথায় এই চিন্তা করতে বারবার গিয়ে ফ্রিজটা চেক করছি যে কী হলো না হলে। একবার বাড়ি দিচ্ছি, একবার সামারে দিচ্ছি, একবার মৌসুমে দিচ্ছি, একবার সাথে উইন্টারে দিচ্ছি। মানে এই করতে কী যে করবো বুঝে পেলাম না। হ্যাঁ, এই কি আমি বন্ধ করিনি, সেই কাল রাত্রি 10:30টার সময় চালিয়েছি। আর এখন মানে এই দুপুরবেলা পর্যন্ত এরকম দেখছি। দুপুরবেলায় দেখলাম, তখনই জানলাম না, আমি ভাবছি ফ্রিজের মতো হয়তো চলছে। ও বাবা, এসে দেখি ফ্রিজ না ঠান্ডা হয়েছে না কিছু হয়েছে, কত মাসে দেখলাম হলো। তোমার জন্য এরকম হলো, যদি তুমি চালিয়ে রাখতে তাহলে তো আর এরকম হতো না। একটুখানি যদি ইলেকট্রনিক জিনিস বন্ধ রাখলে নষ্টই হয়ে যায়। যাই হোক, মনটা এত খারাপ হয়ে গেছিলো, তার থেকে বেশি চিন্তা হচ্ছিলো এই জিনিসপত্রগুলো নিয়ে, যে খাবার দাবার কোথায় রাখবো, এত খাবার মানে সবজি মবজি আনলে, শাক পাতা আনলে, এইগুলো কোথায় রাখবো। মাছ টাছ বেশি আনলে, আমি 6 পিস মাছ আনলে 4 পিস করে 2 পিস বেশি থাকলেও রেখে দিই, নষ্ট করি না। ওই বেশি খাওয়া আমার একদম পছন্দ। ওই 1 পিসের থেকে 2 পিস কোনো জিনিসই, এই যে মুরগির মাংস আমি তো একদমই পছন্দ করি না, মুরগির মাংস একদমই পছন্দ করি না। ওই 1 পিস জোর হলো 2 পিস, না একদম খাই না ওই এর থেকে বেশি। তাহলে দুজন মানুষ আর কত খাবো। ওটা উনি নাই 2 পিসের থেকে 3 পিস খাই, 4 পিস খাই, এর থেকে বেশি তো আর খায় না। যাই হোক, এই হলো ব্যাপার। তার দুজন মানুষ কত খাবারটা রেখে তখন মাংসটা নষ্ট হয়ে যাবে। তার দুপুরবেলা রান্না করে খেয়ে দিয়ে একবার চিন্তা করছি, এই ফ্রিজটা তো তখনও ঠিক হয়নি। আমি বললাম তখন বাজে কটা, তখন 4টে 4:30 বেজে গেছে, একটু বেরিয়ে গেছে। ভাবলাম না, এখন এই এঁটো কাটা পরিষ্কার করে বাসন টাসন মেজে খেয়ে দিয়ে চিন্তা করছি বসে এই মাংসটা যেটুকুই পয়সার দাম পয়সা দিয়ে কিনে নিয়ে আসতে জিনিসটা নষ্ট হবে। আবার পেঁয়াজ আদা রসুন সব কাটতে বসলাম, ধুয়ে মেজে বসে
জায়গা মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে বুটিয়ে ধুয়ে আবার কাটতে কুটতে বসলাম, বসে সেই আবার ডবল আবার সেই মাংসটা রান্না করে নিলাম। রান্না করে নিলে কি জাল দিলে ভালো থাকবে, আমি ফ্রিজে রাখি না, রান্না করা খাবার আমি ফ্রিজে রাখি না। এমনি কাঁচা সবজি কাঁচা মাংস থাকলে সেগুলো রাখি, কিন্তু রান্না করা জিনিস ফ্রিজে খুব কম রাখি। যদি কোনো সময় মানে উপোস টুপোস হয়ে গেলো, মানে ঠাকুরের উপোস টুপোস করবো সেই জিনিসটা খাবো না, তখন ফ্রিজে রাখি। তাছাড়া ফ্রিজে একদমই খাবার রাখি না, জাল দিয়ে আমি বাইরেই রাখি, আর ভালোও থাকে, কোনো নষ্ট হয় না। তা চিন্তা করতে করতে সেই বললাম না, সময় নষ্ট করলে আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে, রাখা যাবে না। তারপর আমি কাটলাম, কেটে যেই রান্না করছি, রান্না করা আমার সব মশলা টশলা বাটা হয়ে গেছে। আরেকবার এসে যখন লঙ্কা আর ইয়েটার মধ্যে রেখেছিলাম, ভেবেছিলাম ঠান্ডা ফ্রিজে থাকলে ফ্রিজে রাখি, আরও তো ফ্রিজ তো ঠান্ডাই হয়নি। তারপর টমেটো আর লঙ্কাটা নিতে এসে আবার খুললাম ফ্রিজটা, খুলে টমেটো আর লঙ্কাটা নিয়ে নিলাম। তখন আবার ডিপ ফ্রিজটা একবার খুললাম, খুলে ডিপ ফ্রিজটা ডিপ ফ্রিজটার মধ্যে এরকম একটা বরফের জায়গা থাকে তো, ট্রে টাইপের, এরকম সরু টাইপের লম্বা টাইপের। তা ট্রের জলটা একটুখানি হাত দিয়ে দেখলাম ট্রের জলটা একটু ঠান্ডা লাগলো। তা আমি ভাবলাম না বাবা, এটা ঠান্ডা হলো কী করে, এই কিছুক্ষণ আগে দেখলাম গরম, একটু অল্প ঠান্ডা, জল যেমন ট্যাল করছে তেমনি করছে। তারপরে আবার বন্ধ করে চলে গেলাম, দিয়ে রান্না করে এসে দেখলাম জলটা একটু জমেছে, মানে অল্প একটু জল ঠান্ডা হচ্ছে, জমেও নি জল, মানে ভেতরটা ডিপ ফ্রিজটা অল্প ঠান্ডা হচ্ছে। তারপরে আমি সমস্ত কিছু করে আমি আবার স্নান করতে গেছি, সন্ধ্যে তখন হয়ে গেছে, 7টা সাড়ে 7টা বেজে গেছে। স্নান করতে গেছি, তখন কর্তামশাই এসেছে, কর্তামশাই এসে আমি চামচা দিলাম, আমি স্নান করতে গেছি, উনি ঘরে ঢুকেছে তারাটা খুলে। তা এসে আমি যখন স্নান করে এসে বলছে ফ্রিজ ঠিক হয়ে গেছে। আমি ফ্রিজ ঠিক হয়ে গেছে, আমি একটু দেখেছি ফ্রিজে একটু ঠান্ডা ছিল। তারপরে এসে দেখলাম যে না, বরফ একটু করে জমেছে। তখন আমার প্রাণে সে বলে না, বল এলো ঘর এলো, ওই রকম যে না, ঈশ্বর রক্ষা করেছে। যে এই মুহূর্তে যদি ফ্রিজটা খারাপ হয়ে যেত, তা ঠিক করা মানে কীভাবে ঠিক করবো, কীভাবে, পয়সাটাও বড় কথা, আবার বড় কথা হলো কোন লোক কী করে কেমন করে না করে, কী খুলে নেবে, কী খুলে রেখে দিয়ে যাবে, তার থেকে বলবো এত টাকা লাগবে, সেই চিন্তা মাথায় ঢুকে গেছিলো, মানে কী আর বলবো। তারপরে প্রাণে ধরেছে, এখন ফ্রিজটা চলছে, ফ্রিজটা আর কোনো ফ্রিজে যে চালিয়েছি, ফ্রিজে কোনো সাউন্ড নেই, ফ্রিজটা কাপে একটু করে আওয়াজ হয় তো, কোনো ফ্রিজ চলে একটু ফ্রিজে আওয়াজ হয়, সেই আওয়াজ কিচ্ছু না। তারপরে ফ্রিজটা গরম সাইডটায় ধরে দেখলাম একটু গরম হচ্ছে, জানি না এখন কী হয়েছে, এখন কতটা কি আবার খারাপ হয়ে গেল কি ভালো হয়ে গেলো জানি না। যাই হোক আরেকবার চেক করবো এখন যে ঠান্ডাটা আছে কিনা, সাইড দিয়ে কী হবে জানি না, এখনও ভয়টা না এখনও মনের মধ্যে রয়ে গেছে। তারপর যখন বরফটা জমেছে তখন ভাবছি না আমার কিছু ঠিক হয়ে গেছে, তাও একবার আমি এই তোমাদের সঙ্গে কথা বলে দিয়ে আরেকবার চেক করবো ফ্রিজটা ঠিক হলো কি হলো না। যাই হোক এই হলো ব্যাপার, কী বলবো, কিছু বলার নেই। খাওয়া দাওয়া রাত্রি হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে মানে দাঁত ফাত ব্রাশ করা কিছু হয়নি, কর্তামশাই হয়ে গেছে, উনি গিয়ে ঘুমিয়ে পড়েছে। এখন আমার আজকে কত রাত হয়েছে, অনেক রাত, উনি একটু দেরি করেই করেছেন। এই এত রাতে আমি কখন কী করবো আমি নিজে জানি না, কখন ঘুমাবো কখন কী করবো, ভেবেছিলাম রাতে উঠবো সেসব কাজগুলো করে রাখবো, সে আর হবে না জানি না। আর ঘুমটা ঠিক মতো না হলে তো করতে ঘুম পেয়ে যায় না। যাই হোক এই হলো ব্যাপার, চলো আর বেশি বকবক করবো না, কেননা বেশি বকবক করলে ব্লগটা অনেক বড় যাবে, দেখতে অনেক অসুবিধা হবে, আর রাতও অনেক হতো, অনেক রাত হয়েছে। কিছু কারণ এখানে তো জানো, ওইখানে তো 10টার মধ্যে আমরা সব খেয়ে কমপ্লিট হয়ে যেত, আর এখানে 10টা, সে আর কি বলবো, কিছু বলার নেই, সেই একই নিয়ে আবার যেটা সেই হয়ে গেল। আর কী বলবো বলো, আর কিছু বলার নেই। এই মনটা খারাপ, এখনও মনটা ঠিক হয়েছে আমি বলবো না, মনটা খারাপ যতক্ষণ না ওটা জানি না ওরকম কেন হলো, কোনো দিন ওরকম হয়নি। ফ্রিজ চালিয়েছি সাথে সাথে মানে কিছুক্ষণ বাদে ওই ফ্রিজের ওইটা আলোটা জ্বলে আওয়াজ হয়, কিন্তু আর এই প্রথম কাল রাত 10:30টায় চালিয়েছি, আজকে দুপুর যখন 12টা থেকে 2টোর মধ্যে বাজে, তখন আমি এসে চেক করলাম, মানে লঙ্কা আর টমেটো ঢোকা বলে চেক করলাম, তখন দেখছি ফ্রিজ যেমনটা ফ্রিজ তেমন চালিয়েছি, তেমনই হয়েছে, যেমনভাবে চালিয়েছি তেমনই হয়েছে, কোনো ঠান্ডা কিছু হয়। এই হলো ব্যাপার, চলো আর বেশি করবো না, আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। গুড নাইট।